তো বন্ধুরা, ট্রেন সংক্রান্ত সময় দূরত্বের অঙ্ক বেসিক যদি তোমার ক্লিয়ার থাকে না, 10 সেকেন্ডের মধ্যে এক একটা অঙ্ক তুমি খতম করে ফেলবে। এই যে ডিস্ট্যান্স ইজিক্যাল টু স্পিড ইন্টু টাইম, মানে দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, এইটুকু জানলে পরেই সময় দূরত্ব সব অঙ্ক ফিনিশ, কোনো কথা হবে না। দেখো, ঘন্টায় 72 কিমি বেগে 200 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময় একটি টেলিগ্রাম পোস্টকে অতিক্রম করবে? কোনো ব্যাপারই না, আমরা কি জানি? এই যে এই সূত্র দিয়ে আমরা সব অঙ্ক সমাধান করব। এই যে ডিস্ট্যান্স ইজিক্যাল টু স্পিড ইন্টু টাইম। এবার দেখো, ঘন্টায় 72 কিমি বেগে, বেগে মানে কি? গতিবেগ না? তাহলে এটা কি? এটা হচ্ছে স্পিড। 200 মিটার দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য মানে এটা কি? এটা হচ্ছে ডিস্ট্যান্স। আর এখানে হচ্ছে কত সময়, এটা তো টি। সময় মানে কি? আমরা টি জানি, এবার বসিয়ে দাও। এবার দেখো, তাহলে আমরা এদিকে পাচ্ছি যে ডিস্ট্যান্স সমান 200 পেলাম, তাই না? স্পিডটা দেখো, এখানে আছে 72 কিমি ঘন্টায়, এখানে আছে মিটারে, আমার দৈর্ঘ্য আছে, সময় চেয়েছে সেকেন্ডে, কিলোমিটার কি ঘন্টায় বসালে হবে? হবে না। তাহলে আমরা কি করব? এই যে কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে যেতে হলে কি করব? যেটা রয়েছে তার সঙ্গে 5/18 গুণ করব। এই বিষয়টা একটু বলে দিচ্ছি। দেখো, তাহলে 5/18 দিয়ে তোমাকে 72কে কাটলে 4, 4 5 20, তার মানে 20, এটা হচ্ছে কি? 20 হচ্ছে মিটার পার সেকেন্ড গতিবেগ ইন্টু টাইম। এবার দেখো, 20 দিয়ে 200 কাটলে 10, অর্থাৎ টি সমান 10 বেরিয়ে গেল। অপশান বি আমাদের সঠিক উত্তর। এবার একটু বেসিক জিনিসটা বুঝে নাও। দেখো, সবসময় মনে রাখবে যে কিলোমিটার পার আওয়ার থেকে যদি তোমাকে বলে মিটার পার সেকেন্ডে যেতে, কি করবে? 5/18 দ্বারা গুণ করবে, যেটা থাকবে। কেমন? এটা মনে রাখবে কী করে? দেখো, কিলোমিটার পার আওয়ার হচ্ছে বড়, আর মিটার পার সেকেন্ড হচ্ছে ছোট। যখন এই ছোটোটাই যাবো, তার মানে ছোটোটা উপরে আসবে, নিচে বড়টা। যদি বলে যে মিটার পার সেকেন্ড থেকে তোমাকে কিলোমিটার পার আওয়ার আসতে, তাহলে এটা কি? বড়। বড়টায় যেতে গেলে বড়টা উপরে রাখবো, ছোটোটা নিচে রাখবো, দিয়ে গুণ করে দেবো, চলে আসবে। বোঝা গেল? তা চলো দেখো, বলেছে 36 কিমি পার ঘন্টা বেগে ধাবমান একটি মালগাড়ি পথের দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 10 সেকেন্ডে অতিক্রম করলো। পড়তে পড়তে দেখো, এটা কি? 36 কিমি পার ঘন্টা বেগে, বেগে মানে এটা গতিবেগ। গতিবেগ বলে তো এস, স্পিড, তাই না? এখানে হচ্ছে এটা সেকেন্ড আছে, তার মানে এটা টাইম হচ্ছে। আমাকে চেয়েছে কি? দৈর্ঘ্য মানে কি? ডিস্ট্যান্স চেয়েছে। আমরা কি জানি? আমরা জানি যে ডিস্ট্যান্স ইজিক্যাল টু স্পিড ইন্টু টাইম। তাহলে ডিস্ট্যান্স আমাদের বার করতে হবে। স্পিড কত? 36 কিমি পার ঘন্টা। আমরা একটু আগে করেছি যে কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে যেতে গেলে কি হবে? যেটা থাকবে তার সঙ্গে ছোটোটায় যাবো, তার মানে ছোটোটা উপরে, নিচে বড়টা। এটা 36 ছিল। তাহলে 18 দিকে এখানে কাটলে হচ্ছে 18 দুগুণি 36, 5 দুগুণি 10, এটা পেলাম। স্পিড ইন্টু টাইম দেওয়া আছে 10, 10 10কে 100, ডিস্ট্যান্স সমান বেরিয়ে গেল। অপশান এ আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? পরের অঙ্কটা দেখা যাক। তো দেখো, বলেছে 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি তাল গাছকে 5 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? কোনো ব্যাপারই নাই যে এই সূত্র দিয়েই ডিস্ট্যান্স, সময়, দূরত্ব, ট্রেন সংক্রান্ত যা বলো না কেন সবকে ধুচ্ছে করবে, কোনো অসুবিধা হবে না। তাহলে 250 মিটার দৈর্ঘ্যের, তাহলে এটা দৈর্ঘ্য মানেই আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্যান্স কত আছে? 250 সমান, এটা কি স্পিড আমাদের বার করতে বলেছে, রেখে দাও, ইন্টু টাইম দেওয়া আছে 5 সেকেন্ড। তাহলে 5 দিয়ে 250কে কাটলে হচ্ছে 50, এটা আমাদের কী বেরোলো? স্পিড বেরোলো। এটা কি আমাদের উত্তর হবে? কেন হবে না? দেখো, কারণ এটা আমাদের বেরোলো মিটার পার সেকেন্ডে, তাই না? এটা মিটার আর এটা সেকেন্ড। এখানে আমাদের উত্তর চেয়েছে কিলোমিটার পার ঘন্টা। তাহলে মিটার পার সেকেন্ড থেকে আমাদের কিলোমিটার পার ঘন্টায় যেতে গেলে কী করবো? বড়টায় যাচ্ছি, তার মানে উপরে বড়টা, নিচে ছোটোটা, গুণ করে দেবো কাকে? এই যে 50 দিয়ে। 50কে 5 দিয়ে কাটলে হচ্ছে 10, 18 10কে 180, অর্থাৎ অপশান এ আমাদের সঠিক উত্তর। 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 54 কিমি পার ঘন্টা বেগে ছুটছে। 320 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সময় অর্থাৎ এখানে টি বার করতে হবে। যদি বেসিক ক্লিয়ার থাকে না, তাহলে 10 সেকেন্ডে উত্তরটা তুমি একদম অঙ্কটা করে ফেলতে পারবে। দেখো, আমাদের এখানে কী বার করতে হবে? টি বার করতে হবে। স্পিড দেখো, স্পিড আমরা কি করব? এখানে 54 কিমি পার ঘন্টা আছে, মিটার পার সেকেন্ডে নিতে গেলে আমাদের কি করতে হবে? কেন মিটার পার সেকেন্ডে নেবো? কারণ এখানে দৈর্ঘ্য মিটারে, তোমার হচ্ছে সময় সেকেন্ডে, তাহলে এটা কি কিলোমিটারে রাখলে হবে? হবে না। সেই জন্য আমরা কী করবো? মিটার পার সেকেন্ডে নেবো। তাহলে কী করবো আমরা? মিটার পার সেকেন্ডে নিতে গেলে ছোটোতে নিচ্ছি, তাহলে উপরে ছোটোটা, নিচে বড়টা, তাই না? 18 দিয়ে 54কে কাটলে কত? 3, 3 5 15, আমরা স্পিড পেয়ে গেলাম। এবার টাইমটা আমাদের বার করতে হবে। ডিস্ট্যান্সটা দেখো, এবার এইটা বুঝবে যে 160 মিটার একটি কি ট্রেনের দৈর্ঘ্য, তাই না? আর 320 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম। তাহলে একটা ট্রেন, এই ধরো একটা কি, এই একটা ট্রেনই ধরো, যাই হোক, যেমন হলো ছবিটা দেখো, এই একটা ট্রেন যখন এই একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, তখন ট্রেনটা কি শুধু যদি এখানে গিয়ে এরকম দাঁড়িয়ে পড়ে, ট্রেনটা যদি এখানে গিয়ে এরকম দাঁড়িয়ে পড়ে, তাহলে কি তোমার প্ল্যাটফর্ম অতিক্রম করা হলো না। যখন ট্রেনের শেষ, এই যে শেষটা যখন ট্রেনের এইখানে থাকবে, মানে ট্রেনটা এইরকম হবে, যখন শেষটা এখানে থাকবে, তখন আমরা বলবো যে ট্রেনটা কি প্ল্যাটফর্মটা অতিক্রম করেছে। তার মানে এখানে এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটাও লাগছে এবং তার সাথে ট্রেনের যে নিজের দৈর্ঘ্য সেটাও লাগছে, অর্থাৎ মধ্যে কথা এই দুটো জুড়ে দেবো। তাহলে 320 আর 160 যোগ করলে কত হচ্ছে? 480, তাই তো? চলো বসাও। তাহলে এখানে 480 বসালে দেখো, 15 দিয়ে যদি কাটো, 3 15 45, আর হচ্ছে 15 দুগুণি 30, অর্থাৎ আমাদের সময় সমান 30 সেকেন্ড। এই বেসিকটুকু ক্লিয়ার থাকলে 10 সেকেন্ডও লাগছে। পরেরটা দেখো,
বলেছে ঘন্টায় 72 কিমি বেগে ধাবমান একটি ট্রেন 18 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করলো, ট্রেনটির দৈর্ঘ্য যদি এত মিটার হয় তাহলে সেতুর দৈর্ঘ্য, কোনো ব্যাপারই না। আমরা এই যে সূত্রটাকে খাটাবো, আমাদের চেয়েছে কি দৈর্ঘ্য মানে ডিস্ট্যান্স চেয়েছে, স্পিড কত আছে 72, এটা কিমি পার ঘন্টায় আছে, আমাদেরকে কি করতে হবে মিটার পার সেকেন্ডে নিতে গেলে গুণ 5/18, তাই তো, তাহলে 18 দিয়ে গুণ করলে এখানে হচ্ছে 4, 4 5 20, স্পিড আমরা পেয়ে গেলাম 20 সমান টি সমান কত 18 সেকেন্ড, তাহলে ডিস্ট্যান্স সমান হচ্ছে আমাদের 18 দুগুণী 36 অর্থাৎ 360। আমাদের দেখো এবার আমরা আগের অঙ্কটায় কী দেখেছিলাম যে যখন একটি ট্রেন একটি সেতু বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, তাহলে ট্রেনটা যখন এখান থেকে এখানে আছে ট্রেনটা, এবার এখান থেকে ট্রেনটা যখন একটা সেতু অতিক্রম করবে, তার মানে ট্রেনটা এখানে গিয়ে ট্রেনের শেষ আসতে হবে এখানে, তাই না, ট্রেনের শেষ এখানে আসতে হবে, তাহলেই তো আমরা বলবো যে সেতুটাকে অতিক্রম করেছে। তাহলে এখানে সেতুর দৈর্ঘ্যটা লাগছে প্লাস তার সঙ্গে ট্রেনের দৈর্ঘ্যটা লাগছে, ব্যাস এই দুটো জুড়ে দেবো, তাই তো, সরি জুড়ে দেবো কেন, এখানে দেখো 175 মিটার তোমার ট্রেনের দৈর্ঘ্য আছে, সেটা বাদ দিয়ে দেবো, তাহলেই তো আমরা সেতুর দৈর্ঘ্যটা পেয়ে যাবো। দেখো তাহলে 360 থেকে যদি 175 বাদ দিই, এখানে 185 হবে খুব সম্ভবত, তাই না, এটা আমাদের সঠিক উত্তর অপশান সি। চলো পরেরটা অঙ্কটা দেখে নাও। তো চলো দেখো বলেছে কি 150 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 40 সেকেন্ডে 250 মিটার দৈর্ঘ্যের একটি সেতু অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত। আমরা কি জানি একটি ট্রেন যখন একটা সেতুকে অতিক্রম করবে, তার মানে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করছে, তাই না, তাহলে এখানে ডিস্ট্যান্স হচ্ছে 200 আর একে 300, 400 হচ্ছে, বসাও ডিস্ট্যান্সের সমান 400, এখানে স্পিড কত আছে, ওই স্পিড দিয়ে আমাদের নির্ণয় করতে বলেছে ইন্টু টাইম আছে 40, কোনো ব্যাপারই না, 40 দিয়ে যদি 400কে কাটো কী হচ্ছে 10 হচ্ছে, 10 এটা কী বেরোলো, এটা কিন্তু মিটার আর সেকেন্ডে বেরিয়েছে, তাহলে 10 হচ্ছে মিটার পার সেকেন্ড, আমাদের স্পিড বার করতে হবে কি কিলোমিটার পার আওয়ারে, কোনো ব্যাপারই না, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ বড়টায় যাচ্ছি, বড়টা উপরে নিচে ছোটোটা, 5 দিয়ে কাটলে 5 দুগুণী 10, 8 দুগুণী 36, অপশান বি আমাদের সঠিক উত্তর। চলো পরের কোশ্চেনটা দেখে নেওয়া যাক। 90 কিমি পার ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন 1 মিনিটে একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করলে ট্রেন আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত, কোনো ব্যাপারই না, এটা আমাদের মূল জিনিস, তাই না, এটা দিয়ে সময় দূরত্ব ট্রেন মেন সব শেষ। তাহলে এখানে ডিস্ট্যান্স দেখো, আমরা যদি ডিস্ট্যান্সটা বার করি, আমাদের দৈর্ঘ্য চেয়েছে মানে ডিস্ট্যান্স চেয়েছে, স্পিড এখানে কত আছে 90 কিমি পার ঘন্টা, তাহলে এটাকে মিটার পার সেকেন্ডে নিতে গেলে কি করব 5/18 দিয়ে গুণ করব, 18 দিয়ে গুণ করলে 5 18 90, অর্থাৎ 5 5 25, এখানে পেলাম কি মিটার পার সেকেন্ডে স্পিড পেলাম, ইন্টু টাইম কত, টাইমটা দেখো 1 মিনিট, এখানে মিনিট কোনো কিছু চলবে না, কী করবো আমরা সেকেন্ডে আনবো, 1 মিনিট সমান কত 60 সেকেন্ড, 6 এখানে হচ্ছে 150, তাই না, চলো আর একটা শূন্য বসে গেল, তাহলে এটা হচ্ছে কি ডিস্ট্যান্স, টোটাল ডিস্ট্যান্স বেরিয়ে গেল। বলেছে ট্রেন এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান হলে, তার মানে কি এটা আমার টোটাল ডিস্ট্যান্স, এদের দুজনের দৈর্ঘ্য সমান, মানে এর অর্ধেক করে দাও, একজনের হচ্ছে 750 আর একজনের 750, মানে ট্রেনের দৈর্ঘ্য 750, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 750, অপশান সি আমাদের সঠিক উত্তর। চলো পরেরটা দেখে না যাক। দেখো বলেছে 132 মিটার এবং 108 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন যথাক্রমে 32 কিমি পার ঘন্টা 40 কিমি পার ঘন্টা গতিবেগে পরস্পর অভিমুখে যাত্রা শুরু করলে কত সময় তারা পরস্পরকে অতিক্রম করবে। দেখো একটা ট্রেন এখানে বলেছে যে পরস্পরের অভিমুখে, মানে একটা ট্রেন এদিক থেকে যাচ্ছে আর ট্রেন এদিক থেকে আসছে। এবার দেখো এই ট্রেনটা পরস্পরকে অতিক্রম করা মানে কি, এই ট্রেনটা এত দূর গেল, এই ট্রেনটা শেষ এখানে, আর এই ট্রেনটা যখন এদিকে আসবে এই ট্রেনটা শেষ তখন এখানে যখন শেষ আসবে এই ট্রেনটা, তার মানে তখন আমরা বলবো যে পরস্পরকে অতিক্রম করেছে, মানে এই ট্রেনের দৈর্ঘ্য পুরোটাই লেগে যাচ্ছে অতিক্রম করতে গেলে। ব্যাস তাহলে ডিস্ট্যান্স এই দুটো যোগ করে দাও, 132 আর 108 যোগ করলে 140, তাই না, ডিস্ট্যান্সে 140 বসে গেল, সমান সমান স্পিড। টাইম দেখো টাইম কিন্তু দুজনেরই লাগছে, এই 32 আর 40 দুটো স্পিডই লাগবে। তুমি কি যে কোনো একটা ট্রেনের স্পিড কি বাদ দিতে পারবা, তাহলে তো সেই ট্রেন তো সেখানে দাঁড়িয়ে থাকবে, আসতে পারবে না, তাহলে আমাদের দুটোই লাগবে। তাহলে 40 আর 32 যোগ করলে 72, এই 72 এটা কিলোমিটার পার আওয়ার আছে, মিটার পার সেকেন্ডে নিয়ে যাও, মিটার পার সেকেন্ডে নিতে গেলে 5/18, 18 দিয়ে কাটলে 4, তাই না, 4 5 20, স্পিড পেয়ে গেলাম 20, টাইম আমাদের বার করতে হবে, কোনো ব্যাপারই না। দেখো 20 দিয়ে যদি এটাকে কাটো তাহলে কী হচ্ছে, 0 0 কেটে যাচ্ছে, 2 দিয়ে কাটলে এখানে 240 হতো, তাই না, হ্যাঁ 100, হ্যাঁ ঠিক আছে 240, তাহলে 2 দিয়ে এটা কাটলে 12, অপশান সি আমাদের সঠিক উত্তর। নেক্সট পরের প্রতিটি 150 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের অভিমুখে একই গতিবেগে এসে পরস্পরকে 9 সেকেন্ডে অতিক্রম করে, প্রতিটি ট্রেনের গতিবেগ কত, কোনো ব্যাপারই না, আমাদের একটাই মূল মন্ত্র ডিস্ট্যান্স ইজ ইকুয়াল টু স্পিড ইন্টু টাইম। এখানে ডিস্ট্যান্স দেখো কি হচ্ছে, প্রতিটি ট্রেন, দুটি ট্রেনের কথা বলা হচ্ছে, প্রতিটির দৈর্ঘ্য 150 হলে দুটির দৈর্ঘ্য বলবে দাদা 300, তাই তো, সমান স্পিড আমাদের বার করতে হবে, টাইম কত, দেখো একই গতিবেগে এসে পরস্পরকে 9 সেকেন্ডে অতিক্রম করে, মানে অতিক্রমের কাজটা হয়ে গেছে, তাই না, দুটো ট্রেনের অতিক্রমের কাজটা হয়ে গেছে, এইটুকু টোটাল টাইম আমাদের পেয়ে যাচ্ছি, মানে দুটো ট্রেনেরই 9 সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাচ্ছে। এবার 9 দিয়ে তুমি যদি এটাকে কাটো তাহলে দেখো 3 দিয়ে কাটা যাচ্ছে, 3 তিরিক্ষে 9 আর 3 দিয়ে কাটলে 100, তাই না, তাহলে এখানে আমাদের কি হচ্ছে, এখানে স্পিড ইন্টু 3 আর এদিকে 100, এই তিনটা পাশে নিয়ে গেলে কি হচ্ছে, স্পিড সমান আমরা পাচ্ছি 100/3,
3, তাই না? এবার দেখো এটা কি বেরোলো, এটা আমাদের বেরোলো কি, এটা মিটার পার সেকেন্ড বেরিয়েছে, কিলোমিটার পার ঘন্টায় নিতে গেলে 18/5 দিয়ে গুণ করে দেবো, তাই না? ছোট থেকে বড় গেলে বড়টা পড়ে নিচে ছোটটা, তাহলে 5 দিয়ে এটাকে কাটলে কি এখানে 20 হচ্ছে, তাই না? 5 × 100, 3 দিয়ে কাটলে 3 × 6 = 18, অর্থাৎ 6 × 2 = 12 আর একটা শূন্য, 120 আমাদের কি হচ্ছে 120 কিলোমিটার পার আওয়ার। কিন্তু অপশনে কি আছে, অপশনে তো নেই। এবার বলো এই 120 কিলোমিটার যদি অপশনে থাকতো কি সেটাই উত্তর করতে, কেন হবে না? এই কারণেই হবে না, এখানে তুমি দুটো ট্রেনের দৈর্ঘ্য নিলে, দুটো ট্রেনের সময় নিলে, তাহলে এখানেও দুটো ট্রেনের কি বেরিয়েছে, স্পিড বেরিয়েছে, তাহলে এর অর্ধেক কত, একটা ট্রেনের তাহলে 60 হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বিষয়টা বুঝতে পারলে? একটু নতুন বড় ভিডিও করছে তো একটু গোলমাল হয়ে গেল, মানে একটু বলতে অসুবিধা হলে একটু বুঝে নিও, কেমন? 140 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 49 কিমি/ঘন্টা বেগে চলছে, পেছন থেকে পাশের লাইনে একই অভিমুখে 58 কিমি/ঘন্টা বেগে ধাবমান 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন সামনে ট্রেনকে ধরার কতক্ষণ পরে ট্রেনটিকে অতিক্রম করবে? কোনো ব্যাপারই না। দেখো দুটো ট্রেনই একই দিকে চলছে, তাই না? একটার গতি কত, একটার 58 আর একটার 49, তাই না? আমরা কি জানি, ডিস্টেন্স = স্পিড ইন্টু টাইম, এইটাই করব। দেখো দুটো ট্রেনের ডিস্টেন্স যোগ করে দেবো কত, 100, 200, 260, আর এদিকে স্পিড কত। দেখো এই ট্রেনটা যার গতি বেশি সে অপর ট্রেনকে করতে পারছে কি জন্য, তার গতি বেশি বলেই তো পার করতে পারছে। কত বেশি, দেখো 49 58 পার্থক্য হচ্ছে 9, তার মানে 9 বেশি। এই 9টা কিলোমিটার পার আওয়ার আছে, আমাকে উত্তর বার করতে হবে মিটার পার সেকেন্ডে, তাহলে 9 সঙ্গে কি করব, এই যে আমরা এটাকে মিটার পার সেকেন্ডে নিতে গেলে 5/18 দিয়ে গুণ করলে 9 × 2 = 18, অর্থাৎ 5/2 হচ্ছে এখানে স্পিড ইন্টু টাইম। দেখো এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 5 দিয়ে যদি এখানে এটাকে কাটো, 5 × 5 = 25 আর 5 × 2 = 10, আর এখানে